हेलो एवरीवन वेलकम बैक टू माई चैनल होइमोस किचेन। आजके रेसिपि फलो करे अपनी सकाल बा बिकालेर जेकोनो समय नास्तार जोन्नो तैरी करे निते पारेन एई मजादार चिकेन बान। आजके आपनादेर साथे शेयर करब किभाबे अपनी पारफेक्ट मजादार एई चिकेन बान बासाय चूलाय किंबा ओभेने जेकोनो पद्धतितेई तैरी करते पारबेन। आमी आजके आपनादेर दुई पद्धतितेई एई चिकेन बान तैरी करे देखाबो। आशा करছি সবার কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। চিকেন বান তৈরির জন্য এখানে আমরা প্রথমে রুটির যে ডোটা সেটা তৈরি করে নিব। এজন্য একটা চালনি দিয়ে 2 কাপ ময়দা আমি টেলে নিব, যাতে করে ময়দায় যদি কোনো লাম্পস থাকে সেগুলো আমি সহজেই আলাদা করে নিতে পারি। তো আমি আস্তে আস্তে করে এই ময়দাটাকে একটু টেলে নিচ্ছি। ময়দাটা আমার টেলে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রুটির যে টেস্টটা সেটা কিন্তু অনেক ভালো আসবে। এরপর এখানে ব্যবহার করেছি 1 চা চামচ ইস্ট। ইস্ট অনেক বেশি ব্যবহার করা যাবে না, তাহলে ইস্টের একটা যে গন্ধ সেটা অনেক বেশি আসবে। এরপরে ব্যবহার করছি এখানে 2 টেবিল চামচ সাদা তেল। এখানে চাইলে আপনি বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। তারপরে সব উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে মাখিয়ে নেব। আর এখানে আমি এই ডোটা মাখানোর জন্য উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। একটু গরম পানি ব্যবহার করলে হবে কি আপনার ইস্টের যে কার্যকর ক্ষমতাটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে আর অনেক দ্রুত এই ইস্টটা কাজ করতে শুরু করবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে মেখে নিব। রুটির যে ডো সেটা কিন্তু একটু নরম হবে, একেবারে শক্ত হবে না। তো দেখুন এটা আমার হাতের সাথে কিভাবে লেগে যাচ্ছে। আমি আরও একটু তেল এখানে ব্যবহার করেছি। তারপরে আবারও হাত দিয়ে খুব ভালো করে এই ডোটা মেখে নিব। আমি বেশ কিছু সময় ধরে এই ডোটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা ব্যবহার করার পরে আমার হাতে যে লেগে আসছিল সেটা কিন্তু এখন অনেকটাই লাগতেছে না। তো দেখুন আমার ডোটা রেডি। আমি অনেকটা সুন্দর করে একেবারে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে সামান্য একটু তেল নিয়ে ডোয়ের উপরে হালকাভাবে লাগিয়ে দিয়ে তারপরে আমি এটাকে ঢেকে নিব। আমি একটা র্যাপিং পেপার দিয়ে এই ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি। চাইলে এখানে অন্য কোনো প্লেট বা অন্য কিছু দিয়ে আপনি ঢেকে রাখতে পারবেন। এভাবে আমি রেখে দিব প্রায় ঘন্টা দেড়েকের মতো। একটু গরম জায়গায় রাখলে বা যে কোনো সূর্যের আলোতে রাখলেও আপনার দেখবেন ডোটা খুব দ্রুত ফুলে উঠবে, মানে ইস্টটা খুব তাড়াতাড়ি কাজ করবে। এরপরে আমি একটা ডিম নিয়েছি আর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে সাইডে রেখে দিব। এটা আমি পরে ব্যবহার করব, সেটা আপনাদের দেখিয়ে দিব। চলে এলাম চুলার কাছে, দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচের মতো সাদা তেল। এরপরে এখানে 3 থেকে 4টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অনেক বেশি ভাজতে হবে না বা পোড়া পোড়া করতে হবে না। যখন দেখবেন পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন এর ভিতরে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা আপনি কতটা চিকেন নেবেন তার উপরে ডিপেন্ড করে দিবেন, মানে আপনার স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। একটু সময় নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আমি আদা এবং রসুনটাকে একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে আবার একটু নেড়ে চেড়ে আদা রসুন পেঁয়াজটাকে ভেজে নিব। এরপরে আমি এর ভিতরে অ্যাড করছি মাংসের কিমা। এখানে আমি একটা মুরগির 2 পিস ব্রেস্ট ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমার ভিডিও দেখে বোঝার চেষ্টা করুন আমি কতটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম 1 প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এটা ব্যবহার করলে মাংসের টেস্টটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এখানে 1 প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করলাম। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে মুরগির মাংসগুলোকে ভেজে নিতে হবে। কিছু সময় ভেজে নেওয়ার পরে মুরগির মাংসগুলোকে আমি সাইড করে নিয়েছি এবং মাঝখানে একটু ফাঁকা করে এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। এরপরে ময়দাটাকে আমি
নেড়েচেড়ে একটু সময় ভেজে নিব। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখবেন, না হলে দেখবেন আপনার মাংস বা ময়দাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। যখন দেখবেন এই ময়দা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, তখন এটাকে মাংসের সাথে একটু সময় নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর ভিতরে অ্যাড করছি দুধ। এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করেছি। চাইলে এখানে আপনি গুঁড়া দুধটাকে উষ্ণ গরম পানির সাথে গুলিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সয়া সস। তারপরে আবারও নেড়েচেড়ে এই মাংসটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। যখন দেখবেন এই মাংসের পানি পানি ভাবটা একেবারেই শুকিয়ে আসবে এবং এটা নাড়তে গেলে কড়াই থেকে উঠে আসতে চাইবে, ঠিক সেই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। কারণ এরপরে যদি আপনি আরও বেশি বাড়তি রান্না করতে যান তাহলে দেখবেন মাংসটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো আমার মাংসটা রেডি, আমি এটাকে বন্ধ করে নিয়েছি। এরপরে চলে যাব আমি রুটি তৈরি করার জন্য। আমি ওভেনের একটা ট্রে নিয়েছি, এর উপরে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা বের করে নিয়েছি। দেখুন এটা ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আলতো হাতে এর ভিতরের যে বাতাসগুলো সেগুলোকে বের করে নিলাম। এরপরে আবারও একটু আলতো হাতে এই ডোটাকে আমি কিছু সময় মেখে নিব। অনেক জোরে জোরে মাখার দরকার নেই, একটু আলতো হাতে এই ডোটাকে মেখে নিতে হবে, কারণ এই ডোটা বেশ নরম, তাই এটা আলতো হাতে মাখলেই দেখবেন খুব সুন্দরভাবে ডোটা তৈরি হবে। তো ডোটা আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি একটু লম্বা করে নিচ্ছি। লম্বা করে নেওয়া হয়ে গেলে আমি এই ডোটাকে কেটে নিব। এই ডোটা থেকে আমি 5টা থেকে 6টার মতো রুটি তৈরি করতে পারবো, তাই এটাকে আমি প্রথমে 5 ভাগ করে নিচ্ছি। দেখুন আমি 5টা টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি এই টুকরোগুলোকে আবারও বাটিতে রেখে কিছু সময় ঢেকে রেখে দিব। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন ডোগুলো আবারও ফুলে গেছে, আর এটা কতটা নরম হয়েছে সেটা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। এখান থেকে আমি একটা ডো নিয়ে একটা রুটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা ডো নিয়ে নিলাম। এরপরে আমি একটা বেলুনি দিয়ে এটাকে একটু বেলে নিব। চাইলে এটাকে আপনি হাত দিয়েও করতে পারেন। আমি একটু বেলুনি দিয়েই বেলে নিচ্ছি। আর এই যে বেলে নেবেন এটা কিন্তু অনেক বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। তো আমার বেলা হয়ে গেছে। এখন এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মাংসের কিমা। রুটিটা কতটা বড় বানাবেন তার উপরে ডিপেন্ড করে আপনি কতটা কিমা এখানে ব্যবহার করতে পারবেন। অনেক বেশি ব্যবহার করতে যাবেন না, তাহলে আবার অনেক সময় রুটি ফেটে মাংসের কিমা বের হয়ে যেতে পারে। এরপরে আমি এটাকে রুটির শেপ দিচ্ছি। তো এটাকে আমি ভাঁজ করে খুব সুন্দরভাবে মুড়ে নিচ্ছি। আর এমনভাবে এটাকে আটকে দিতে হবে যাতে করে এই মুরগির মাংসটা আবার বের না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। তো আমি খুব আলতো হাতে এটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। আর ফোল্ড করতে গেলে যদি আপনার মনে হয় বাড়তি কিছুটা অংশ আপনি ফেলে দিতে পারবেন, সেটা দিতে পারেন। তাহলে আপনার রুটিটা যখন খেতে যাবেন তখন বেশি মজা লাগবে, না হলে আবার রুটির অংশটা বেশি মনে হবে আর মাংসের কিমার অংশটা কম মনে হবে। আমি আরও একটা রুটি আপনাদের ফোল্ড করা দেখাচ্ছি। আপনি চাইলে আপনার মতো করেও এই রুটিটাকে ফোল্ড করে নিতে পারেন। আপনার যেভাবে সুবিধা হবে আপনি সেভাবেই রুটির শেপটা দিয়ে নেবেন। তো আমি এখানেও আরও একটা রুটি এখানে তৈরি করে নিলাম। দেখুন এটা দেখতে অনেকটাই ছোট মনে হচ্ছে। তো আমি রুটিগুলোকে এক এক করে প্লেটের উপরে সাজিয়ে নিয়েছি। এরপরে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে আমি ব্রাশ দিয়ে রুটিগুলোর উপরে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। ডিমটা এখানে ব্যবহার না করলেও সমস্যা নেই, কিন্তু ডিমটা ব্যবহার করলে আপনার যে রুটির উপরে সুন্দর একটা ব্রাউন কালার সেটা আনতে পারবেন। আর যদি এখানে ডিম ব্যবহার না করেন তাহলে রুটির উপরে ব্রাউন কালারটা অতটা সুন্দরভাবে তৈরি হবে না। তো আমি এক একটা রুটিতে খুব সুন্দর করে এই ডিমটাকে ব্রাশ করে নিচ্ছি। রুটিগুলোর উপরে ডিম ব্রাশ করা হয়ে গেলে আমি এর উপরে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিলটা চাইলে স্কিপ করতে পারবেন, আর ব্যবহার করলে এটা খেতে একটু বেশি মজা লাগবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি সব কয়টা রুটির উপরেই খুব সুন্দরভাবে সামান্য কিছু তিল ছড়িয়ে দিচ্ছি।
এরপরে আমি চলে যাচ্ছি ওভেনের কাছে। এখানে আমি ওভেনটাকে 2.5 মিনিটের মতো প্রি হিট করে নিয়েছিলাম। এরপরে আমি রুটিগুলোকে বসিয়ে দিয়ে এটাকে আমি কুক হতে দিব প্রায় 25 মিনিটের মতো। 20 থেকে 25 মিনিটের মতো কুক করলে আপনার পারফেক্ট এই রুটিটা তৈরি হয়ে যাবে। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে সামান্য তেল ব্রাশ করে নিয়ে তার উপরে 2টা রুটি বসিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। তো আমার ওভেনের যে রুটিটা বসিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু রেডি। আমি এটাকে বের করে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই ওভেনের তৈরি রুটিটা কেমন হয়েছে দেখতে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, যেটা আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আর এটার স্বাদ কী বা বলবো, আমি আগেও অনেকবার তৈরি করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি একটা রুটি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। দেখুন এটা কতটা নরম হয়েছে, যেটা আমি যেভাবে ছিঁড়েছি সেটা দেখেই বুঝতে পেরেছেন। এরপরে চলে যাব আমার চুলার কাছে। চুলায় যে রুটিটা বসিয়ে দিয়েছিলাম সেটার কি খবর দেখে নেই। তো আমি কিছু সময় পরে রুটির কাছে চলে এসেছি। তো রুটিটার এক সাইড হয়ে গেছে, আমি রুটিটাকে একটু উল্টে নিব যাতে করে রুটিটার দুই পাশেই খুব সুন্দরভাবে দাগ লাগতে পারে। আর রুটিটা যখন চুলায় তৈরি করবেন তখন চুলার আঁচ অবশ্যই লো হিটে রাখতে হবে। তো এভাবে কিছু সময় আমি আবারও ঢেকে দিব। বেশ কিছু সময় পরে আমি আবারও ফিরে এলাম। দেখুন রুটিটার দুই পাশে খুব সুন্দর দাগ লেগেছে। আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আজকে আপনাদের দুইভাবেই এই চিকেন বানটা আপনাদের সাথে শেয়ার করলাম। যে যেভাবে পারেন বাসায় তৈরি করবেন, আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে এটা আপনি পারফেক্টভাবে তৈরি করতে পেরেছেন কিনা। তো আমি এই রুটিটাও দেখুন এর ভিতরটা ছিঁড়ে দেখালাম কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।